স্যামসাং RZ32 মডেলের ফ্রিজটি একটি 315 লিটার ধারণ ক্ষমতার ফ্রিজার, যা আপনার রান্নাঘরে আধুনিকতা ও কার্যকারিতা যোগ করে। এটি সিলভার রঙে উপলব্ধ, যা যেকোনো রান্নাঘরের সাথে মানানসই। মূল বৈশিষ্ট্যসমূহ: নো ফ্রস্ট প্রযুক্তি। নো ফ্রস্ট প্রযুক্তির মাধ্যমে ফ্রিজারটি বরফ জমতে দেয় না, ফলে নিয়মিত ডিফ্রস্টিংয়ের প্রয়োজন হয় না এবং খাবার দীর্ঘস্থায়ী থাকে। অল অ্যারাউন্ড কুলিং। এই সিস্টেমটি ফ্রিজের প্রতিটি কোণায় সমান তাপমাত্রা বজায় রাখে, যা খাবারকে তাজা রাখে। পাওয়ার কুল এবং পাওয়ার ফ্রিজ। পাওয়ার কুল ফিচারটি দ্রুত ঠান্ডা করতে সাহায্য করে, যা পানীয় বা অন্যান্য খাবার দ্রুত ঠান্ডা করতে কার্যকর। পাওয়ার ফ্রিজ ফিচারটি দ্রুত বরফ তৈরি করতে সহায়তা করে। স্লিম আইস মেকার। স্লিম আইস মেকারটি ফ্রিজারের দরজায় সংযুক্ত, যা অতিরিক্ত স্থান সাশ্রয় করে এবং সহজে বরফ তৈরি করতে সহায়তা করে। ডিজিটাল ইনভার্টার কম্প্রেসর। এই কম্প্রেসরটি স্বয়ংক্রিয়ভাবে তার গতি সমন্বয় করে, যা শক্তি সাশ্রয়ী, কম শব্দ করে এবং দীর্ঘস্থায়ী কার্যকারিতা প্রদান করে। এছাড়া, এটি 20 বছরের ওয়ারেন্টি সহ আসে। দাম ও ওয়ারেন্টি। বাংলাদেশে এই মডেলের ফ্রিজের মূল্য প্রায় 1,39,900 টাকা। এছাড়া, এটি 20 বছরের ডিজিটাল ইনভার্টার কম্প্রেসর ও 2 বছরের স্পেয়ার পার্টস ও সেবা ওয়ারেন্টি সহ আসে। সারসংক্ষেপে, স্যামসাং RZ32 ফ্রিজারটি আধুনিক ডিজাইন, উন্নত প্রযুক্তি এবং কার্যকারিতার সমন্বয়ে তৈরি, যা আপনার রান্নাঘরে একটি মূল্যবান সংযোজন হতে পারে। র্যান সিমার্ট নিয়ে আসলো বিশাল ডিসকাউন্ট ধামাকা অফার, সাথে থাকছে এক্সচেঞ্জ অফার, ব্যাংক কার্ড অফার, 0% ইন্টারেস্টে এর সুবিধা এবং সাথে থাকছে ডেলিভারি ইনস্টলেশন একদম ফ্রি। টিভি, ফ্রিজ, ডিপ ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন, মাইক্রোওভেন, ব্লেন্ডার, গিজার, ডিশ ওয়াশার, এয়ার পিউরিফায়ার, ওয়াটার পিউরিফায়ার, স্মার্ট ওয়াচ, এয়ার ফায়ার, নিক ব্যান্ড, কিচেন হুড সহ সকল পণ্যে রয়েছে ডিসকাউন্ট অফার। সাথে রয়েছে ক্রেডিট কার্ডে 0% ইন্টারেস্টে ইএমআই এর সুবিধা। সিটি ব্যাংকের ক্রেডিট কার্ডে 13% ক্যাশব্যাক রয়েছে। ডেলিভারি ইনস্টলেশন ফ্রি। যোগাযোগ 01856589335।